অ্যাডভেঞ্চার ম্যান, এক দুঃসাহসিক মানুষ। যে ঘুরে বেড়ায় বন জঙ্গল, পাহাড় পর্বত, নদী এবং সাগরে, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, কখনো পাহাড়ের চূড়ায়, আবার কখনো সমুদ্রের তলে। অ্যাডভেঞ্চার ম্যান আপনাদের নিয়ে যাবে এমন কিছু জায়গায় যেখানে সূর্যের আলো পৌঁছায় না, ভয়ঙ্কর বন্যপ্রাণীর মুখোমুখি হওয়া, বিষধর সাপ নিয়ে খেলা করা যার জন্য সাধারণ ব্যাপার, যাকে দিনের পর দিন বনে জঙ্গলে বেঁচে থাকতে হয় এমন কিছু খেয়ে যা আপনি ভাবতেও পারবেন। পাড়ি দিতে হয় এমন কিছু দুর্গম পথ যে পথে কেউ ভুলেও যায় না। যার প্রতিটি অভিযান হয় বাঁচা মরার লড়াই। তৈরি হয়ে যান এমন কিছু দুঃসাহসিক অভিযানের সঙ্গী হতে। আমি এখন হারমোন পাহাড়ে আছি, আর এটা হচ্ছে বাদুর গুহা। আমি একটা বম গ্রামে ছিলাম, সেই গ্রাম প্রধান অর্থাৎ কারবারি আমাকে বললেন যে এই হারমোন পাহাড়ে একটা গুহা আছে, বাদুর গুহা বলে। এখানে সাধারণত কোনো ট্যুরিস্টও আসে না এবং আদিবাসী কেউ আসে না। আর এই গুহায় উনি এখন থেকে 2-3 বছর আগে আসছিলেন। আসার পরে উনি দেখলেন যে বিশাল এক অজগর। তারপর উনি গ্রাম থেকে আরও লোকজন নিয়ে এসে সেই অজগরটাকে মারার পরে সে নিয়ে গেছে প্রায় 10 থেকে 15 কেজি ওজনের ছিল সেই অজগরটা। এবং তারা তো সাপ খায়, সেই সাপ নাকি তারা খেয়েছে। তো আমি তার কথা মতো এখানে আসলাম। অবশ্য সে আসার সময় আমাকে বলেছিলেন যে যাওয়া উচিত না।
শুনেছি এই গুহা অনেক দূর চলে গেছে। দেখি আমরা কত দূর যেতে পারি। এবং বড় অজগর সাপ আছে, কিন্তু আমি এখনো কিছু দেখিনি। আমরা এখন প্রায় 20 ফিট গভীরে আসছি। দেখুন, সোজা হয়ে দাঁড়ানো যায় না, পুরোটাই পাথর ভেজা। আর এখানে শুধু বাদুড়, এখনো কোনো সাপের দেখা পাইনি। এই পাহাড়, এই পাথরটা এখান থেকে খসে পড়েছে, তার মানে এখান থেকে পড়ার সম্ভাবনা আছে। এখান থেকে এই জায়গাটা বেশি সরু, একদম শুয়ে যেতে হবে। ওই পাশটা বড় দেখা যাচ্ছে, ওই পাশে দাঁড়ানো যাবে। আমি এখন প্রায় 100 ফিটের মতন ভিতরে চলে এসেছি। আরো কিছু দূর যাওয়া যাবে, কিন্তু নিঃশ্বাস নিতে পারতেছি না। এই জন্য প্রচন্ড গরম। প্রায় সিলিংটা দেখেন ভিজা, পানি পড়ছে এবং বাদুড় অনেক।
56 মিনিট 56 মিনিট ধরে ভিতরের দিকে আসছি, কোনো কুল কিনারা নাই এখনো সামনে। জানি না এটা যে কত বড় গুহা হবে। ভিতরে সাপের দেখা পাইনি, ভালো করেছে আল্লাহ, কিন্তু প্রচুর গরম, নিঃশ্বাস তো নেওয়াই যাচ্ছে না। দেখি আর কত দূর যাওয়া যায়। এই জায়গাটা একটু বড়। গুহাটা হচ্ছে এমন, গুহাটা এমন যে প্রথমে একদম নিচু, যেখান থেকে শুয়ে আসতে হয়, তারপর আবার উঁচু ছিল, তারপর একদম নিচু, মানে একদম চিকন। এখন এই জায়গাটা আবার একটু বড়, প্রায় 6-7 ফিট চারদিকে। এই জায়গাটা আবার বড়, দাঁড়ানো যায়, 6-6.5 ফিট হবে। এই দেখো মাটির গুলির অবস্থা, দেখো কেমন একদম পার্ট বাই পার্ট নিচের দিকে নেমে গেছে। ব্যাং, এখানে তো নিঃশ্বাসই নেওয়া যায় না, এই ব্যাংকটা এইভাবে
এখানে কিভাবে বেঁচে আছে আপনারা? বাদুর গুহা থেকে উঠে আসলাম, এখন 10:45 বাজে রাত। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।